गुरु गुड मॉर्निंग हमरा आज के समोषेर कविता पढ़ब समोषेर जो कवितागुलो आमरा पढ़ब सेई कवितागुली होच्छे मेघदूत मुक्ति उर्वशी बहुवार देश एवं एकटी बेकार प्रेमिक मेघदूत कविताटी मूल काव्यग्रंथ होच्छे कयेकटी कविता 1934 থেকে 1937 সালে এই কবিতা লেখা হয়েছিল মূল কাব্যগ্রন্থ কয়েকটি কবিতা প্রসঙ্গত উল্লেখ করি যে এই কাব্যগ্রন্থের মধ্যেই আমাদের পাঠ্য পাঁচটি কবিতা অর্থাৎ মেঘদূত মুক্তি উর্বশী বহুবার দেশ এবং একটি বেকার প্রেমিক কবিতাগুলি রয়েছে প্রথম কবিতা মেঘদূত পাশের এক ঘরে একটি মেয়ে ছেলে ভুলানোর গান গাইছে সে সুর ক্লান্ত এবং ঝরে যাওয়া পাতার মতো হাওয়ায় ভাসছে বর্ষাকালে যখন চারিদিকে ভেসে যাবে তখন তোমার মনে মিলনের স্বাদ জাগ্রত হবে মেয়েটিকে তাই প্রশ্ন করে কবি প্রেমের কি আনন্দ আর সন্তান ধারণেই বা কি আনন্দ কবিতা মেঘদূত পাশের ঘরে একটি মেয়ে ছেলে ভুলানো ছড়া গাইছে সে সুর ক্লান্ত ঝরে যাওয়া পাতার মতো হাওয়ায় ভাসছে আর মাঝে মাঝে আগুন জ্বলছে অন্ধকার আকাশের বনে বৃষ্টির আগে ঝড় বৃষ্টির পরে বন্যা বর্ষাকালে অনেক দেশে যখন অজস্র ঘরবাড়ি ভাঙবে ভাসবে মুখ পশু আর মুখর মানুষ শহরের রাস্তায় যখন সদল বলে গাইবে দুর্ভিক্ষের স্বেচ্ছাসেবক তোমার মনে তখন মিলনের বিলাস ফিরে তুমি যাবে বিবাহিত প্রেমিকের কাছে হিমলান মেয়ে তুমি কি আনন্দ পাও কি আনন্দ পাও সন্তান ধারণে অসাধারণ কবিতা এর পরের কবিতা মুক্তি অন্ধকার এলো হিংস্র পশুর মতো পশ্চিমের আকাশ রক্তকরবীর মতো লাল মাটিতে কেতকির গন্ধ সেই অন্ধকার কুমারীর দেহে কামনার চিহ্ন এঁকে দেয় কিন্তু পাহাড়ের ধূসর স্তব্ধতায় কবিকে শান্ত ও সুন্দর নির্জন দ্বীপের মতো নিঃসঙ্গ করে রেখেছে কবিতা মুক্তি হিংস্র পশুর মতো অন্ধকার এলো তখন পশ্চিমের জ্বলন্ত আকাশ রক্তকরবীর মতো লাল সে অন্ধকার মাটিতে অনল কেতকির গন্ধ রাত্রে অলস স্বপ্ন একে দিল কারো চোখে সে অন্ধকার জেলে দিল কামনার কম্পিত শিখা কুমারীর কমনীয় দেহে কেতকির গন্ধে দুরন্ত এই অন্ধকার আমাকে কি করে ছোঁবে পাহাড়ের ধূসর স্তব্ধতায় শান্ত আমি আমার অন্ধকারে আমি নির্জন দ্বীপের মতো সুদূর নিঃসঙ্গ এরপরের কবিতা উর্বশী ক্লান্ত উর্বশীকে আহ্বান করেছেন কবি মধ্যবিত্তের রক্তের আশার জন্য চিত্তরঞ্জন সেবা সদনে যেমন তারে বিষণ্ন বদনে উর্বর মেয়েরা আসে মিশে যাব কত অতৃপ্ত রাত্রির ক্ষুধিত ক্লান্তি কত দীর্ঘশ্বাস কত সবুজ সকাল তিক্ত রাত্রি মত কবিতা উর্বশী তুমি কি আসতে আমাদের মধ্যবিত্ত রক্তে দিগন্তে দুরন্ত মেঘের মতো কিংবা আমাদের ম্লান জীবনে তুমি কি আসবে হে ক্লান্ত উর্বশী
চিত্তরঞ্জন সেবা সদনে যেমন বিষণ্ন মুখে উর্বর মেয়েরা আসে, কত অতৃপ্ত রাত্রির ক্ষুধিত ক্লান্তি, কত দীর্ঘশ্বাস, কত সবুজ সকাল দীপ্ত রাত্রির মতো আরো কতদিন। এরপরের কবিতা মৌহার দেশ। অলস সূর্য সন্ধ্যার জনস্রোতে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ একে দেয়, শীতের দুঃস্বপ্নের মতো ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে ফিরে আসে। অনেক দূরে আছে মৌহার দেশ, পথের দুধারে সেখানে দেবদারু ছায়া ফেলে, মৌহা বনের ধারে কয়লা খনির শব্দ শোনা যায়, আর সকাল অবসানে মানুষের শরীরে দেখা যায় ধুলোর কলঙ্ক, ঘুমহীন তাদের চোখে হারা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। কবিতা মৌহার দেশ। মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্যোদয় একে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ, আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়, সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ায় বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। অনেক অনেক দূরে আছে মেঘ মদির মৌহার দেশ, সমস্ত ক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য, আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে, আমার ক্লান্তির উপর ঝরুক মৌহার ফুল, নামুক মৌহার গন্ধ। এখানে অসহ্য নিবিড় অন্ধকার, মাঝে মাঝে শুনি মৌহাবনের ধারে কয়লার খনির গভীর বিড়াল শব্দ, আর শিশিরে ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। পরের কবিতা একটি বেকার প্রেমিক। কবি চোরাবাজারে দিনের পর দিন ঘুরে বেড়ান, সকালে ক্লান্ত গণিকার কলতলায় কোলাহল করে, খিদিরপুরের ডকে জাহাজের শব্দ শোনা যায়, কবির ঘুম না এলে ফিরিঙ্গি মেয়ের উদ্ধত নরম বুক দেখেন আর বলেন, মৃত্যুহীন প্রেম থেকে মুক্তি দাও, উদয় নতুন পৃথিবীর, সকালে ঘুম ভাঙে আর সমস্ত ক্ষণ রক্তে জ্বলে বণিক সভ্যতার শূন্য মরুভূমি। কবিতা এই আসতে কবিতা একটি বেকার প্রেমিক। চোরাবাজারে দিনের পর দিন ঘুরি, সকালে কলকাতায় ক্লান্ত গণিকারা কোলাহল করে, খিদিরপুর ডকে রাত্রে জাহাজের শব্দ শুনি, মাঝে মাঝে ক্লান্তভাবে কি যেন ভাবি, হে প্রেমের দেবতা ঘুম যে আসে না সিগারেট টানি, আর শহরের রাস্তায় কখনো বা প্রাণপণে দেখি ফিরিঙ্গি মেয়ে উদ্ধত নরম বুক, আর নদীর মধ্যরাতে মাঝে মাঝে বলি মৃত্যুহীন প্রেম থেকে মুক্তি দাও, পৃথিবীতে নতুন পৃথিবী আনো, হানো ইস্পাতের মতো উদ্ধত দিন, কাতলার ক্লান্ত কোলাহলে সকালে ঘুম ভাঙে আর সমস্ত ক্ষণ রক্তে জলে বণিক সভ্যতার শূন্য মরুভূমি। ধন্যবাদ।